নমস্কার। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্দ ষোড়শ অধ্যায় কালীয় দমন। পরীক্ষিত কহে পরে বিনয়েতে মৃদুস্বরে সুখদেব মুনিবর প্রতি, হরিকথা সুধাময় শ্রবণতে হর্ষ হয়, পুনঃ কহ ওহে মহামতি। রাজার বচন শুনি বলিলেন মহামুনি, কহি শুন কথা পুরাতন। একদিন ভগবান দেখি নিশা অবসান, নিদ্রা ভঙ্গে উঠিল তখন। মোহন মূরতি ধরি ধেনুগণ সঙ্গে করি, আর যত ব্রজের রাখাল বলদেবে পরিহরি, গোষ্ঠে চলে তরা করি চড়াইতে যত ধেনুপাল। ভ্রমিতে ভ্রমিতে রঙ্গে ধেনুগণ লয়ে সঙ্গে, কুতূহলে চলিল তখন। সঙ্গে করি শিশুগণে চলে বৃন্দাবন বনে, হর্ষমতি শ্রীনন্দনন্দন। যমুনা পুলিন যথা গমন করিল তথা, যথায় কালীয় হ্রদ রাজে বিষম কালীয় হ্রদ, তাহে সর্প বিশারদ সদাবাস করে তার মাঝে। কালিয়ের হলাহল তাহে পূর্ণ সর্বজল, বিষপূর্ণ হ্রদে বিস্ময়। বিষম বিষের জলে নাহি বাচে হ্রদ তলে, মিন আদি জলচর ছয়। উড়িতে বিহঙ্গ যত বিষানলে হয় হত, বায়ু সম মিহা হলাহল। ধেনু শিশু করি সঙ্গে শ্রীহরি পরম রঙ্গে, উপনীত হয় সেই স্থল। নিদাগে তাপিত হয়ে ধেনুগণ সে সময়ে, সেই জল করিলে পান। সেই জল বিষময় পান করি গাভীচয়, সেই ক্ষণে তেজিল পরাণ। তৃষ্ণায় কাতর মন শ্রীদামাদি শিশুগণ, কিছুমাত্র না করি বিচার। সবে করি জলপান হইল যে হতজ্ঞান, শ্বাসরোধ হইল সবার। মৃত দেখি সখাগণ চিন্তাকুল নারায়ণ, মনে মনে ভাবে যদুরায়। করি এই জলপান গেল যে সবার প্রাণ, আবার ঘটিল কি দায়। গিয়া কৃষ্ণ সেই ক্ষণে জিয়াইল শিশুগণে, মরেছিল যত শিশুগণ। উঠিয়া বসিল সবে ধেনুগণ হাম্বা রবে, শ্রীকৃষ্ণেরে করে নিরীক্ষণ। তদন্তরে ধেনুগণ জীবিত হয়ে তখন, চাহিবারে অন্য বনে যায়। সবিস্ময়ে শিশুগণ কৃষ্ণে করে নিবেদন, তোমা বিনা কে আর বাঁচায়। সকল রাখাল দলে গিয়া কালীদহ জলে, জলপানে ছাড়িল পরাণ। অবশেষে তুমি হরি দিলে প্রাণ কৃপা করি, তোমা হতে সবার কল্যাণ। এত কহি শিশুগণ কৃষ্ণে করি আলিঙ্গন, ধেনুগণ অন্য বনে ধায়। কালিয়ের শাস্তি তরে মনেতে বিচার করে, অন্তরেতে ভাবে যদুরায়। এ পাপ কালীয় বাস থাকিলে গোকুল নাশ, হেরিলাম আপন নয়নে। আজি এক দুরাশয়ে পাঠাবো সমনালয়ে, এতেক চিন্তিয়া কৃষ্ণ মনে। কটিতে বসন আটি জনার্দন পরিপাটি, কদম্বের ডালেতে উঠিয়া। তারপর তরা করি দুবাহু তুলিয়া হরি, হ্রদ জলে পরে ঝাঁপ দিয়া। যখন জলেতে হরি পড়িলেন শব্দ করি, তরঙ্গ উঠিল সেই জলে। খেলা করে কৃষ্ণ যত জলস্ফীত হয় তত, ক্রীড়া করে কৃষ্ণ নানা ছলে। শুনি ভয়ঙ্কর শব্দ কালীয় হইল স্তব্ধ, মহারোষে অমনি ধাইল। সঙ্গে করি নাগগণে শতফনা বিস্তারণে, কৃষ্ণ অঙ্গে দংশিতে লাগিল। কালীয় সে ভীমাকার শত শত মুণ্ড তার, বিষদন্ত তাহে অগণন। আশি ক্রোধ ভরে অতি কালীয় সে নাগপতি, শ্রীকৃষ্ণরে করিল বেষ্টন। কুলেতে রাখালগণ ভীত হয় সর্বজন, স্পন্দহীন হইল হতাশে। না দেখি সে বংশী ধরে কাঁদে সবে উচ্চস্বরে, সকলেতে অশ্রু জলে ভাসে। কালীয় হ্রদের ধারে সবে পরি বারে বারে, কাঁধে আর গড়াগড়ি যায়। যথা তারা চন্দ্রহারা সেই মতো হয় তারা, ধেনুগণ এক দৃষ্টে চায়।
এই রূপে শিশুগণ হয়ে আকলিত মন, কান্দিয়া ব্যাকুল সবে হয়। ভাগবত সার কথা শুনিলে জুড়ায় ব্যথা, শ্রবণে সকল পাপ ক্ষয়। সুখদেব কহে শুনো ওহে মহাশয়, পরেতে শুনহ কথা অতি সুধাময়। হেতাগৃহে নন্দরানী দেখে অমঙ্গল, তাহাতে হইল সতী অতীব চঞ্চল। নাচিল দক্ষিণ অঙ্গ কাপিল নয়ন, কত অমঙ্গল রানী করে দর্শন। চিন্তা করে নন্দরানী মনের মাঝারে, কেন অত অমঙ্গল হেরি চারিধারে। গোপাল গিয়াছে মাঠে বলায় ছাড়িয়া, একেলা গিয়াছে কৃষ্ণ ধেনুপাল লইয়া। কি জানি কি বন মাঝে বিপদ ঘটিল, কি জানি গোপালে কিবা অশুভ হইল। সঙ্গেতে আছয়ে যত বালকের দল, বোধহীন শিশু সব সদাই চঞ্চল। এত ভাবি যশোমতী আকুল হইল, উচ্চস্বরে সকাতরে কাঁদিয়া উঠিল। শব্দ শুনি আসে যত গোপ গোপীগণ, বলে যশোমতী কেন করিছ ক্রন্দন। অকস্মাৎ কেন তুমি চঞ্চল হইলে, অকারণ কেন রানী কান্দিয়া উঠিলে। যশোমতী দুঃখমতী কহিল সকলে, অকস্মাৎ কেন দেখি এত অমঙ্গলে। দক্ষিণাঙ্গ কাপে মম আর আখি নাচে, না জানি কৃষ্ণের মোর কিবা ঘটিয়াছে। বলায় ছাড়িয়া একা গেল কৃষ্ণ বনে, অবশ্য বিপদ কোন ঘটেছে কাননে। যথার্থ হইয়া বুঝি নিশার স্বপন, কালিদহে ডুবিয়াছে সে কাল রতন। কৃষ্ণ অদর্শনে মোর আকুল অন্তর, অসুরে মারিল বুঝি পেয়ে একেশ্বর। আকুল জীবন রানী ধৈর্য নাহি ধরে, কৃষ্ণ কৃষ্ণ বলি রানী কান্দে উচ্চস্বরে। রানীর ক্রন্দনে কাঁদে যত গোপগণ, কৃষ্ণের বিপদ মনে ভাবিল তখন। বলরাম মনে মনে ঈষৎ হাসিল, মৌনভাবে রহে তথা কিছু না বলিল। তবে ব্রজবাসী মিলি যুক্তি করি সার, কৃষ্ণ অন্বেষণে ধায় বনের মাঝার। আবাল বনিতা বৃদ্ধ সকলে চলিল, আকুল অন্তরে সবে বনে প্রবেশিল। যে পথে রাখালগণ করেছে গমন, পদচিহ্ন অনুসরি চলে গোপগণ। একে একে সব বন করে অন্বেষণ, যমুনা পুলিনে আসি দেখে শিশুগণ। শীঘ্র গতি সেই স্থলে সকলেতে ধায়, কালীয় হ্রদের তীরে শিশুরা যথায়। দেখিল হ্রদের তীরে যতরি শিশুগণ, মাটিতে পড়িয়া সবে করিছে ক্রন্দন। অস্থির যে গোপ গোপী তাহা দর্শনে, অমঙ্গল হেতু সব ভাবিল যে মনে। গোপগণ একেবারে মোহিত হইল, সকলেতে একেবারে কাঁদিয়া উঠিল। পরে শিশুগণে সবে ডাকিল তখন, বলে কোথা কৃষ্ণ মোর কহ বিবরণ। শোক অশ্রু নীরে ভাসি কহে শিশু দলে, সখা কৃষ্ণ দিল ঝাঁপ কালিদহ জলে। শ্রবণে সবার তরে উড়িল জীবন, অচেতন ভূমিতলে হইল পতন। চেতন পাইয়া সবে করে হায় হায়, নন্দ বলে হায় হায় কি করি উপায়। কেন হেন অকুশল ঘটিল আমার, কোন দেবতার বাদে হেন অনাচার। কেন হেন কালিদহে আইল সকলে, কেন বা পড়িল কৃষ্ণ কালিদহ জলে। ইহার বিষেতে জল আচ্ছন্ন সদাই, বিষম বিষের তেজে কুলে তিন নাই। ইহার নিকটে কেহ নাহি যায় ডরে, কৃষ্ণ মোর ঝাঁপ দিল কি সাহস ভরে। কালীয় বিষম বিষে মোর কৃষ্ণ ধন, বিষে জর জর হয়ে তেজ হয়ে জীবন। কি কুক্ষণে আজি নিশা প্রভাত হইল, কেন বা বলাই আজি সঙ্গে না আইল। কেন শিশুগণ সবে আইল হেথায়, কালিদহ কুলে কি হলো ঘোর দায়। সবে মাত্র প্রাণধন একটি রতন, তাহে বিধি প্রতিবাদী হইল এখন। কেন আজ অমঙ্গল ঘটিল এমন, কালিদহে কেন কৃষ্ণ তেজিল জীবন।
কিরূপে ধরিব প্রাণ কৃষ্ণে বিরহে, আমিও তেজিব প্রাণ কালিয়র দহে। এত কহি নন্দ শিরে হানে করাঘাত, সহসা শিরেতে যেন হয় বজ্রপাত। একেবারে নন্দগোপ হয় অচেতন, নন্দরানী শোকে মগ্ন করিছে ক্রন্দন। হায় মোর প্রাণকৃষ্ণ প্রাণের দুলাল, কেন এলে কাননে লয়ে ধেনু পাল। শিশু সঙ্গে মহারঙ্গে কাননেতে এলে, অভাগী মায়ের কথা কেমনে ভুলিলে। আমার নয়ন তারা জীবনের সার, তোমা বিনা এ সংসারে সকলই অসার। চারিদিকে শূন্যময় হয় দর্শন, কে ডাকিবে মা মা বলে ওরে প্রাণধন। মধুমাখা হাস্যাননে অঞ্চলে ধরিয়া, ননি দে গো বলি কেবা জুড়াইবে হিয়া। কারে আর ক্ষীর ননি করিব প্রদান, কার চণ্ডানন হেরে জুড়াইব প্রাণ। কার সে কোমল অঙ্গে অলকা করিব, কারে বা যতনে আমি সাজাইয়া দিব। বেলা অবসানে সঙ্গে যতেক রাখাল, ধেনুগণ লয়ে গৃহে আসিত গোপাল। পথ নিরখিয়া আমি রহি অনুক্ষণ, মা বলে আসিবে কোলে অনিল রতন। কার মুখ চাহিয়ার রাখিব জীবন, কি আর হইবে মোর গৃহে প্রয়োজন। কেমন এতে প্রাণ আর ধরিব দেহেতে, আমিও যাইব সেই কৃষ্ণের সঙ্গেতে। এই কালীদহে আজ তেজিব জীবন, এত বলি নন্দরানী উন্মত্তা তখন। পরিতে কালীয় দহে উন্মত্ত হইল, গোপ কবি আদি আসি সকলে ধরিল। এই রূপে নন্দ আদি যত গোপগণ, সকলে আকুল শোকে করিছে ক্রন্দন। বক্ষতে হানিছে কর ব্যাকুল শোকেতে, সবে ঝাঁপ দিতে যায় কালীয় দোহেতে। হলধর আসে সেথা এমন সময়, সবাকারে প্রভু দিয়া দিলেন অভয়। সকলে সান্ত্বনা করে আসি বলরাম, স্থির হও কহে গুণাধাম। কেন শোককুল সবে করিছ রোদন, কেন বা উদ্যত সবে তেজিতে জীবন। ওগো মাতা যশোমতী হইও না অধীর, ভূমিতলে পড়ি কেন হতেছ অস্থির। জীবন তেজিতে কেন হও অগ্রসর, কেন বা বক্ষেতে বৃথা হানিতেছ কর। এখনই উঠিবে ভাই জীবন কানাই, শোক পরিহর এবে দেখিবে সবাই। এই রূপে হলধর প্রবোধে সকলে, স্থির নেত্রে দেখে সবে কালীদহ জলে। পরেতে শুনহ রাজা অপূর্ব কথন, কালীয় কুলেতে সবে শোকেতে মগন। জলেতে কালীয় সর্প ফণা বিস্তারিয়া, একেবারে শ্রীকৃষ্ণকে ফেলিল ঘিরিয়া। অবহেলে ভগবান শ্রীকৃষ্ণ তখন, সর্পের বন্ধন হতে নিজে মুক্ত হন। বাধ্য হয়ে শিশু কৃষ্ণ করি পরিত্যাগ, ক্রোধ ভরে ফণা তোলে সেই দুষ্ট নাগ। ঘন ঘন শ্বাস ছাড়ে ক্রোধে কাঁপে হিয়া, তীব্র হলাহল ঝরে নাসারন্ধ্র দিয়া। হাস্যমুখে শিশু কৃষ্ণ ঘেরিয়া তাহারে, করিলেন নানা ক্রিয়া তার চারিধারে। হরির তেজেতে বিষ হল তার ক্ষয়, নিস্তেজ হইল সর্প ক্রমে সে সময়। কৃষ্ণকে দংশিতে তার দন্ত ভগ্ন হয়, কৃষ্ণ অঙ্গ দংশে শক্তি কার হেন রয়। অসংখ্য বজ্রের সম শরীর যাহার, তাহাতে দংশিলে বল কি হইবে তার। তখন পলাতে চেষ্টা করে দুরাচার, চারিদিকে দৃষ্টিপাত করে বারাবার। অনন্তর হরি মনে ভাবিয়া তখন, ফণার উপরে তার উঠে নারায়ণ। অনন্ত অনাদি সেই দেব যদুবর, সর্পের মস্তকে রয় দেব বিশ্বম্ভর। সেভার সহিতে সর্প অক্ষম হইল, মুখ হতে রক্তধারা বহিতে লাগিল। মুখে রক্ত উঠে সর্প মূর্ছিত তখন, দর্শনে নাগগণ চিন্তাকুল মন।
কালীয় দুর্দশা দেখে কেহ পলাইল, কেহ মহাভীত হয়ে কাঁদিতে লাগিল। এইরূপে সর্পকুল আকুল অন্তরে, অনেকে পলায়ে যায় শীঘ্র স্থানান্তরে। কালীয় বনিতাগণ আসিয়া তখন, দেখিল বাহির হয় পতির জীবন। অন্তরেতে অতিশয় আকুল হইল, কৃষ্ণের সম্মুখে আসি কাঁদিতে লাগিল। করজোরে কৃষ্ণপদে প্রণতি করিয়া, পায়ে ধরি কহে তারা কাঁদিয়া কাঁদিয়া, ওহে দেব সর্বাধার জীবের কল্যাণ, পতিরে বাঁচাও তুমি প্রভু ভগবান। দুষ্টের দমন তুমি করনারায়ণ, সৃষ্টের পালন লাগি তব আগমন। রমণী জীবন স্বামী করুণা সাগর, পতি রমণীর গতি পতি ঈশ্বর। নিজ দোষে সর্পপতি তোমারে ত্যারিল, তার সমুচিত শাস্তি আপনি পাইল। আমাদের প্রতিনাথ হও হে সদয়, পতিরে বাঁচাও হরি ওহে কৃপাময়। অখিল ভুবনপতি ওহে অন্তর্যামী, নমস্তে নৃসিংহদেব ত্রিভুবন স্বামী। জগদীশ হে ভবেশ গোলক বিহারী, গোপীকান্ত গোপীনাথ মুকুন্দ মুরারি। রাধিকা রঞ্জন হরি দেবদেবপতি, অখিল ব্রহ্মাণ্ড কর্তা জগতের গতি। সর্বাধার সর্বেশ্বর ভুবন মোহন, ভূষণে ভূষিত বক্ষ কৌস্তব শোভন। তোমার ইচ্ছায় হরি এ সৃষ্টি হইল, তব মায়া চরাচরে তাহাতে বেরিল। তোমার ইচ্ছায় হরি এ সৃষ্টি হইল, তব মায়া চরাচরে তাহাতে বেরিল। তোমার আজ্ঞায় নাথ যতেক অমর, প্রবৃত জগৎ কার্যে ওহে যোগেশ্বর। অন্তর্যামী রূপে তুমি আছো সর্বস্থানে, তোমাতে প্রণাম করি ভক্তিপূর্ণ প্রাণে। প্রকৃতির প্রবর্তক তুমি দয়াময়, কালের স্বরূপ তুমি কালের আশ্রয়। পরম চরম বস্তু তুমি নারায়ণ, সকলের অধিষ্ঠাতা তুমি সর্বক্ষণ। শুদ্ধ সত্যে প্রকাশিত সদা তুমি হরি, তোমার চরণে মোরা নমস্কার করি। তব আজ্ঞা অনুসারে জ্যোতিষ্কমণ্ডল, সমভাবে সকলেতে রয়েছে উজ্জ্বল। মেঘবাড়ি বরিশন সময়েতে হয়, কে জানে মহিমা তব ওহে দয়াময়। হুতাসন প্রজ্জ্বলন হয় অনিবার, বিধি হয় নিরবধি আশ্রিত তোমার। মহেশ্বর নিরন্তর তব গুণ গায়, পার্বতী যে ভক্তিভাবে পূজে হে তোমায়। অকথ্য তোমার গুণ না হয় বর্ণন, গণপতি নিরন্তর করে আরাধন। বেদ অগোচর মহিমা তোমার, করিতে তোমার স্তব সাধ্য হয় কার। রাধিকা মোহন হরি রাধিকা জীবন, রাধা বক্ষস্থিত হরি রাধা বিমোহন। লক্ষ্মী সরস্বতী আদি সাবিত্রী সকলে, নিয়ত পূজয়ে তব চরণ কমলে। যৌনিগণ অনুক্ষণ করয় সাধন, মানব মানবী সেবে তোমার চরণ। অপার মহিমা তব কে বর্ণিতে পারে, বিনা পানি তব গুণ বর্ণিবারে নারে। মোরা সে সর্পিনী নাথ কি কহিতে পারি, নিরঞ্জন সর্বপর গোলক বিহারী। অবলা বলিয়া দয়া করহ ঈশ্বর, মোদের পতিরে দয়া কর গুণাকর। এই দেখো মুখে রক্ত উঠিছে ঝলকে, মূর্ছিত হতেছে নাথ পলকে পলকে। এরূপে করিল স্তব সর্পের রমণী, কৃষ্ণপদ তলে পড়ি রহিল অমনি। আমাদের ইচ্ছানাথ হব তব সাদ্দাসী, সম্পদে না হই দেব তোমা মোরা অভিলাষী। এতে কাতর হেরি তবে নারায়ণ, সর্পের মস্তক হতে নামিল তখন। হাত বুলাইল হরি সর্পের মাথায়, তবে তো সে মহাসর্প বাহ্য জ্ঞান পায়। চেতন পাইয়া কৃষ্ণে করে দর্শন, করজোরে কালী সর্প পূজিল চরণ। আনন্দেতে মত্ত কালী বিহব্বল হইল,
কৃষ্ণ পদতলে পড়ি কাঁদিতে লাগিল। জন্ম হতে খলমোরা এই সর্বজাতি, অতিশয় কোপশীল হই দিবা রাতি। সে স্বভাব ত্যাগ করা অতি কষ্টকর, এই বিশ্ব সৃজিয়াছ তুমি হে ঈশ্বর। এই বিশ্ব মাঝে মোরা সর্বজাতি খল, কিরূপে তোমার মায়া বুঝিব সকল। ইচ্ছাময় তুমি যদি ইচ্ছা করো চিতে, মায়া হতে মুক্ত তুমি পারো যে করিতে। দয়াদণ্ড যাহা ইচ্ছা করো তুমি দান, সকলের কর্তা তুমি জানি ভগবান। ইহা শুনি কহিলেন হরি পরাৎপর, এ স্থান ত্যাজিতে হবে তোমাকে সত্তর। আর কোনো নাহি ভয় শুনো মহামতি, এমন সুখেতে স্বর্গে করহ বসতি। দর্পহারি নাম মম বিদিত জগতে, সেই হেতু তব দর্প চূর্ণ হামা হতে। গোবাম্র নেই জল সদা করে পান, এই স্থানে তুমি নাহি করো অবস্থান। তুমি যদি রহ এই হ্রদের মাঝার, তব ভয়ে কেহ হেতা না আসিবে আর। এতএব মম বাক্য শুনো সর্পরাজ, এই স্থান ত্যাগ করি যাও তুমি আজ। শীঘ্র করি লয়ে তব যা জ্ঞাতি পরিবার, এই সরোবর তুমি কর পরিহার। তোমার এ দণ্ড যেই করিবে স্মরণ, তোমা হতে ভয় তার না হবে কখন। শুনিয়া প্রভুর আজ্ঞা সর্পের রমণী, হরি পদতলে সবে পড়িল অমনি। ভক্তিভাবে গদ গদ অশ্রু জলে ভাসে, দামোদর হৃষ্ট মনে কহিল উল্লাসে। কেন সবে ভূমিতলে রহিলে পতন, নাহি ভয় নাক প্রিয়ে তেজ ধরাসন। অজর অমর হয়ে তোমরা সকলে, এরথ ছাড়িয়া আজি যাও অন্য স্থলে। গমন করহ সবে আপন ভবনে, রমণ দ্বীপে যাও স্বগোষ্ঠীর শনে। তোমাদের স্বামী সেই রহিবে কল্যাণে, নাহি কোনো ভয় রবে যেন তাহা প্রাণে। মম পদ চিহ্ন তার মস্তকে থাকিবে, রহিবে না কোনো ভয় মঙ্গল হইবে। মম পদ চিহ্ন যেই মস্তকে ধরিবে, গরুরের ভয় তার কভু না রহিবে। শীঘ্র গতি রমণকে করহ গমন, শুনো নাগ পত্নীগণ আমার বচন। এত শুনি বলে সর্প ঝুরি দুই কর, ওহে দেব রমাকান্ত গোপিকা ঈশ্বর। অন্য কোনো বাঞ্ছা মম নাহিক এখন, কেবল বাসনা মনে পুজিয়ে চরণ। তব পদে ভক্তিজন রহে নিশিদিন, এই বর দেহ মোরে ওহে ভক্তাধীন। ত্রিলোকের সার হয় তোমার চরণ, আর যাহা সব বৃথা জানিও কারণ। তব পদে ভক্তি যার আছে হে নিয়ত, সেই সাধু এ জগতে সুখী অবিরত। তব পদ বিনা স্বর্গে কিবা সুখ হয়, ও চরণ বিনা অন্য কিবা ফলদয়। শুনো গদাধর কহি বচন বিশেষ, ভক্তের বিষয় ভোগ কেবল সে ক্লেশ। ভক্তের প্রধান হয় চরণ সেবন, শোকতাপ নাহি তার জনম মরণ। ওহে কৃপা সিন্ধু তুমি করুণা করিলে, মম শিরে তব পদ চিহ্ন যে রাখিলে। ইহাতে হইল মম সার্থক জীবন, অনাদি অনন্ত তুমি দেবনারায়ণ। স্বেচ্ছাময় নির্বিকার রাধিকা রমণ, সর্বাশ্রয় সাকার সে বেদে নিরূপণ। দেবেন্দ্র মুনীন্দ্র আদি সেবে তব পদ, তুমি প্রভু সর্ববীজ বিনাশ আপদ। সর্বগতি যদুপতি সর্ব আত্মময়, সৃজন কারণ বিভু সবার আশ্রয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মূল সবাকার, পুরুষ প্রকৃতি তুমি সবার আধার। ধর্ম ইন্দ্র হুতাসন আর জলস্থল, পর্বপদ কানন সিন্ধু যা আছে সকল। চন্দ্র সূর্য তারাদল জ্যোতিষ্ক মণ্ডল, তৃণলতা যত আছে তুমি সে সকল। সাবিত্রী জাহ্নবী জয়া লক্ষ্মী সরস্বতী, গণেশ জননী সেই দেবী ভাগবতী। রাধিকা রূপিণী সেই মহাযোগমায়া, তোমাতেই লয় সবে তোমার সে ছায়া। ওহে কৃপাময় হরি তুমি কৃপা করো,
অপরাধ ক্ষমদেব ওহে যোগেশ্বর। এত কহি কালীনাগ পরে পদতলে, কাঁদিতে কাঁদিতে অঙ্গ ভাসে অশ্রু জলে। ভক্তিতে হইল বশ হরিবংশীধারী, কালীনাগে কহে তবে পুনর্চ বিচারী। শুনো কালীনাগ তুমি বচন আমার, যাও তুমি রমণক দ্বীপের মাঝার। যাও তথা ওহে সর্প মহাসুখে রবে, যমুনার জল তবে সুধাতুল্য হবে। জীবজন্তুগণ তাহা খাবে ফুল্ল মনে, স্বগোষ্ঠী সহিত যাও আপন ভবনে। নাগ আর নাগপত্নী হরির বচনে, অতিশয় আহ্লাদিত হয় মনে মনে। বহুমূল্য রত্ন আদি করিও নয়ন, সবে মিলি শ্রীহরিরে করিয়া পূজন। স্বগোষ্ঠী সহিত সর্প গেল পূর্বস্থান, এই রূপে করি হরি কার্য অনুষ্ঠান। চিন্তিল আপন মনে কি করি এখন, কিবা অনুষ্ঠান করে গোপ গোপীগণ। ভগবান ভক্তগণে পরীক্ষার তরে, রহিলা ডুবিয়া সেই জলের ভিতরে। হেথা বলদেব বাক্যে আশ্বস্ত হইয়া, রহিয়াছে গোপ গোপী কুলেতে বসিয়া। নন্দ যশোদার তাহে স্থির নহে মন, শোক ভরে ক্ষণে ক্ষণে মূর্ছাগত হন। অন্তর্যামী ভগবান অন্তরে জানিল, ভক্তাধীন ভক্তপতি সদয় হইল। মহাভাগবত কথা সুধার সমান, সুবোধ রচিল সুখে শুনে পুণ্যবান। ইতি কালীয় দমন সমাপ্ত। ধন্যবাদ।